সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। कलोनः सर्वभूतानां महाकालः प्रकीर्तिता महाकालस्य कलनात् त्वमद्या कालिका परा। মহাকাল শিব সর্বজীবের গ্রাসকারী, সেই মহাকালেরও যিনি গ্রাসকারিণী তিনি মহাকালী। সৃষ্টির আদিতে পরিদৃশ্যমান ছিল না জগৎ সংসার, ছিল আদি অন্তহীন সুগভীর অন্ধকার। তন্ত্রশাস্ত্র একেই বলেছেন আদ্যা শক্তি স্বরূপিণী শ্রী শ্রী কালিকা। আদিতে যিনি বিশ্বব্যাপৃত অদৃশ্য মহামায়া, অশুভ শক্তি বিনাশে যিনি বিকট দন্ত বিশিষ্ট ভীষণ দর্শনা লোল রসনা অসি পাশ ধারিণী নিমুণ্ড মালিনী। ভক্ত হৃদয় মানুষে তিনি বরাভয় দায়িনী সৃষ্টি স্থিতি বিধায়িনী দেবী কালিকা। জাগো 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 মহাশক্তি মহামায়া মাগো, জাগো জাগো জাগো। জাগো মহাকালী নিমুণ্ড মালী, জাগো মহাকালী নিমুণ্ড মালী, সন্তান মাগিছে তব কৃপা মাগো, জাগো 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 মহাশক্তি মহামায়া মাগো, জাগো জাগো জাগো। জাগো শুভদা জাগো বরদা, জাগো শুভদা জাগো বরদা, দৈত্য দানব নাশী ভয়ে নাশ মাগো, জাগো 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 মহাশক্তি মহামায়া মাগো, জাগো জাগো জাগো। শ্রী শ্রী চণ্ডীর প্রথম চরিত্রের নায়িকা দেবী কালিকা। তিনি শ্রীহরির যোগ নিদ্রা ভঙ্গকারিণী, মধু ও কৈটব দৈত্যের মনে মোহ উৎপাদনকারিণী। উত্তর চরিত্রে শুনি হিমাচল কৃতাশ্রয়া পার্বতীর দেহ কোষ হতে কৌশিকী দেবী নির্গতা হলে দেবী পার্বতী কৃষ্ণ বর্ণা হয়ে যান এবং কালিকা নামে প্রসিদ্ধা হন। আবার দৈত্যরাজ শুম্ভের নির্দেশে বিশাল সেনাবাহিনী নিয়ে চণ্ডমুণ্ড দেবীকে আক্রমণ করলে ক্রোধে তাঁর মুখমণ্ডল ভয়ঙ্কর কৃষ্ণবর্ণ ধারণ করে। তাঁর ভ্রুকুটি কুটিলে ললাট দেশ হতে খড়গ পাশ হস্তা করাল বদনা কালী সম্ভূতা হন। তিনি অসুরদের চর্বণ করে তাদের রক্ত পান করেন। দেবী কালিকাই চণ্ডমুণ্ড অসুরদ্বয়কে হত্যা করে চামুণ্ডা নামে প্রসিদ্ধি লাভ করেন। সমরণ করে কামিনী, সমরণ করে কামিনী, সজল জলদ ঝিলিয়ে কয় দশ
না করে ত্রাস অট্টহাসে দানব নাশে, অট্টহাসে দানব নাশে, রণপ্রকাশের গিনি সমরালো করে পার কামিনী। শোভা করে শ্রমজ বিন্দু ঘন ঘেরি কুমুদ বন্ধু, কিবা শোভা করে শ্রমজ বিন্দু ঘন ঘেরি কুমুদ বন্ধু, অমীয় সিন্ধু ঘেরিয়ে ইন্দু মলিনে কোন মোহিনী। একই অসম্ভব ভব পরাভব পদতলে সব সদৃশ নীরব, একই অসম্ভব ভব পরাভব পদতলে সব সদৃশ নীরব, কমলাকান্ত করয় অনুভব, কমলাকান্ত করয় অনুভব, কে বটেও গজ গামিনী সমরালো করে পার কামিনী, সমরালো করে পার কামিনী। এর সজল জলদ চিনিয়ে কায় দশম মধ্যে দামিনী মা সমরালো করে পার কামিনী, সমরালো করে, সমরালো করে, সমরালো করে পার। দেবী পুরাণে বর্ণিত মহাবল রুরু দৈত্যকে হত্যা করে দেবী বাম হস্তে তার চর্ম মুন্ড ধারণ করেন, তাই দেবীর নাম হয় চামুণ্ডা। দুর্গা পূজা সন্ধি পূজা কালে ও দীপান্বিত অমাবস্যার মহানিশায় দেবী চামুণ্ডাই পূজিতা হন। তিনি প্রচণ্ড পরাক্রমশালী রক্তবীজ দৈত্যের দেহ রক্তবিন্দু হতে উৎপন্ন সমস্ত দৈত্যকে চর্বণ করে তাদের রক্ত পান করেছিলেন। দেবী অম্বিকা কর্তৃক আঘাতে রক্তবীজের দেহ রক্ত ভূমিতে পতিত হবার পূর্বেই দেবী চামুণ্ডা তা পান করেন। অবশেষে রক্তহীন দৈত্য নিহত হয়। আনন্দে দেবী শুরু করেন প্রলয় নৃত্য, তাঁর পদভারে পৃথিবী হয় প্রকম্পিত। ভীত সন্ত্রস্ত দেবগণ দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন। মহাকাল সব রূপে শয়ন করেন দেবীর পথ সম্মুখে। নৃত্যরতা উন্মাদিনী দেবী সহসা তাঁর পদতলে দেখেন দেবাদিদেব মহাদেবকে। স্বামী সোহাগিনী দেবীর জিহ্বা লজ্জায় বের হয়ে আসে। সমর ছেড়ে দাঁড়ালো শ্যামা, শিবে বুকে পদ দিয়ে, শিবে বুকে পদ দিয়ে, সমর ছেড়ে দাঁড়ালো শ্যামা। লজ্জাতে জীব বার করেছে, লজ্জাতে জীব বার করেছে,
শক্তি পূজায় বামাচার ও দক্ষিণাচার বহু কালাতীত। মূর্তি পূজার আগে দেবীর আরাধনা হতো যন্ত্রে, ঘটে। ১৬শ শতাব্দীতে বাংলার কৃষ্ণানন্দ আগমবাগীশী প্রথম মূর্তি পূজার প্রচলন করেন। কথিত আছে আগমবাগীশ স্বপ্নাদিষ্ট হন, প্রভাতে যাকে প্রথম দেখবে সেই রূপ মূর্তিতে দেবীর পূজা হবে। প্রভাতে গঙ্গা স্নানের পথে তিনি দেখেন এক গোপকন্যাকে দেওয়ালে গোবর দিচ্ছে, তার আলুলায়িত কেশ পিঠের উপর ছড়ানো, ডান পা দাওয়ার উপর, বাম হাতে গোবরের তাল, ডান হাত দেওয়ালে ঘুঁটে দেওয়ার জন্য উপরে তোলা, অসংবৃত বেশপাশ। মহাত্মাকে দর্শন করেই লজ্জায় দাঁত দিয়ে জিভ কাটেন। আগমবাগীশের হৃদয় মানুষে ভেসে ওঠে দেবী মূর্তি। कराल बदनं घोरं मुक्तकेशिं चतुर्भुजां कालिकं दक्षिणं दिव्यं मुण्डमाला विभूषितं सद्यश्चिन्न शिरः खड्ग वामधूर्धकराम्बुजाम् अभयं वरदं चैव दक्षिणोधार्धपाणिकं महामेघप्रभं श्यामं तथा चैव दिगम्बरीं कण्ठावशकृतमुण्डाली गलद्रुधिरचर्चितां कर्णावतं शतानीता शवजुग्म भयानकं घोरदंस्रं करालस्यं पीडन्नतपयोधरं शवाणं करसङ्घातै कृतकाञ्चीं हसन्मुखीं श्रीकृतवयो गलद्रुक्तधारा विस्फुरिताननं घोरोरावं मोरौद्रीं श्मशानालयवासिनीं बालार्कमण्डलाकारो लोचनत्रितयान्वितं धुन्तुरां दक्षिणाभ्यापि मुक्तालम्बिकोच्चोचयां शवरूप महादेव हृदयोपरि संस्थितं शिवाविघोरावाहि चतुर्दिक्षु शवर्णितां महाकालेन च समं विपरीतरतातुरां शुकप्रसन्नवदनां स्मरानन सरोरुहम् एवं संचिन्तयेत् कालीं धर्मकामार्थसिद्धिदाम्। লিঙ্গ পুরাণ মতে শিবতনু হতেই কালীর আবির্ভাব, দারুকাসুর সংহার কল্পে। অদ্বিতীয় বিক্রমী এই অসুরের হাতে পরাজিত হন দেবগণ। তাঁদের স্বনির্বন্ধ অনুরোধের কথা দেবাদিদেব শোনান দেবী পার্বতীকে। সংবাদ শ্রবণ করে দেবী শঙ্কর শরীরে হন অনুপ্রবিষ্ঠা। শিব ও শক্তি হন এক দেহে লীন। শিবের কণ্ঠস্থিত গরলে পার্বতীর কালী মূর্তি পরিগ্রহ। অতঃপর দেবাদিদেবের কপাল নেত্র হতে আত্মপ্রকাশ করে দেবী কালিকা দুর্বৃত্ত অসুরকে নিধন করেন। ভক্ত সঙ্গে মায়ের লীলা খেলা অতীব মধুর। ধরার মাঝেও তিনি থাকেন অধরা। আনন্দময়ী মায়ের শক্তি ও করুণার দান উপলব্ধি তখনই সম্ভব যখন অন্তরের রত্নময় সিংহাসনে বসিয়ে তাঁর আরাধনায় ব্রতী হন সাধক। কিন্তু সফলতা মায়ের কৃপা ভিন্ন অসম্ভব, তাই ভক্ত করেন অভিমান।
বলে আর ডাকবো না। মা বলে আর ডাকবো না। ও মা দিয়েছ দিতেছ কতই যন্ত্রণা, মা বলে আর ডাকবো না। ছিলাম গৃহবাসী করিলে সন্ন্যাসী, আর কি ক্ষমতা রাখো লোকেশে। ছিলাম গৃহবাসী করিলে সন্ন্যাসী, আর কি ক্ষমতা রাখো লোকেশে। ঘরে ঘরে যাব ভিক্ষা মেগে খাবো, মা বলে বলে যাব না। মা মা বলে আর ডাকবো না। মা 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 বলে আর ডাকবো না। ডাকি বারে বারে মা বলিয়ে, মা কি রয়েছ চক্ষু কর্ণ খেয়ে। ডাকি বারে বারে মা বলিয়ে, মা কি রয়েছ চক্ষু কর্ণ খেয়ে। মা বিদ্যমানে এ দুঃখ সন্তানে, মা বলে কি আর ছেলে বাঁচে না। মা মা বলে আর ডাকবো না। মা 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 বলে আর ডাকবো না। ধনেরাম প্রসাদ মায়েরে কি সূত্র, মা হয়ে হলি মা সন্তানেরই শত্রু। ধনেরাম প্রসাদ মায়েরে কি সূত্র, মা হয়ে হলি মা সন্তানেরই শত্রু। দিবানিশি ভাবি আর কি করিবি, দিবানিশি ভাবি আর কি করিবি। দিবি পূর্ণ পূর্ণ জঠর যন্ত্রণা। মা মা বলে আর ডাকবো না। মা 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 বলে আর ডাকবো না। ও মা দিয়েছ দিতেছ কতই যন্ত্রণা, মা মা বলে আর ডাকবো না। মা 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 বলে আর ডাকবো না। মা ত্রিগুণাতীত, আবার ত্রিগুণময়ী। কৃষ্ণবর্ণে সকল বর্ণ হয় বিলীন। প্রলয়ে কালীর ভিতরেই চরাচর প্রপঞ্চ হয় প্রলীন।
মা তাই কৃষ্ণবর্ণা। তমগুণে তিনি অসি করা নিত্য সংহারকারিণী ভীষণ বদনা। রজগুণে বিশ্বপ্রসূতি সৃষ্টি বিদায়িনী এবং সত্যগুণে তিনি আবার বাৎসল্যময়ী জগৎ জননী রূপে বক্ষ সুধা দানে বিশ্বজীবের পালনকারিণী। কালী ব্রহ্মময়ী, নির্গুণ শিবের সঙ্গে বিপরীত বিহারে রতা হয়ে তিনি ব্রহ্মানন্দ সুখে নিমগ্না। কালী জ্ঞানী ব্রহ্ম জ্ঞান, পরব্রহ্মেই জীবের উৎপত্তি স্থিতি ও লয়। পরব্রহ্মময়ী শ্রী শ্রী কালীর ব্রহ্মাণ্ড ভাণ্ড দর হতে আমাদের জন্ম। মায়ের অমৃত পীযূষ পান করে তাঁর বুকে লালিত পালিত, আবার অন্তিমে মাতৃ অঙ্কেই পরম আশ্রয়। কালীমূর্তি পরিণাম প্রদায়িনী হলেও সৃষ্টি স্থিতি বিধায়িনী, চতুর্বর্গ সিদ্ধিদায়িনী। দেবী কালিকা ত্রিনয়না,
চন্দ্র সূর্য অগ্নি জ্বলছে তাঁর ওই তিন নয়নে। তিন নয়নে তিনি ত্রিকালদর্শিনী, তিনি সর্বজ্ঞা। দিক বসনা রূপে তিনি সকল দিক অধিকার পূর্বক বিরাজমানা। তিনি সর্বব্যাপিনী, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তাঁর গর্ভে অবস্থিত। তাঁকে আবৃত করা অসম্ভব। সকল অবিদ্যা অহংের আবরণ মুক্ত হলেই লাভ হয় মাতৃচরণ। তাই মা আমাদের নগ্না। মায়ের গলায় 50 মুন্ডমালা, 50 বর্ণমালার প্রতীক। মা বাগীশ্বরী, জ্ঞানাধিষ্ঠাত্রী, দেবী সরস্বতী। নিষ্কাম ভক্তগণ মুক্তি লাভ করে মায়ের কণ্ঠের ভূষণ রূপে মাতৃবক্ষে স্থান পায়। সকাম ভক্তগণ স্বীয় কর্মানুসারে ফিরে আসে ধরাতলে বারে বারে, স্থান পায় দেবীর নিম্নদরে ভূষণ রূপে। করই কর্মের প্রতীক, তাই মা নরকরকৃত কাঞ্চী। তাঁর চারি হাত চারিদিক। মা মুক্ত স্বভাবা, তার জ্ঞান খড়গের আঘাতে অষ্টপাশ মুক্ত সাধক পায় মাকে। তাই মা আমার মুক্ত কৃষি। ভক্তের মুক্তি মায়ের কৃপা ভিন্ন অসম্ভব, তাই সাধক জানায় আকুতি। মুক্ত কর্ম মুক্ত কর্ম মুক্ত কর্ম মুক্ত কর্ম যন্ত্রণা পাই দিবানিশি মুক্ত কর্ম মুক্ত ভবে যন্ত্রণা পাই দিবানিশি মুক্ত কর্ম মুক্ত কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী। কালের হাতে সঁপে দিয়ে মা ভুলেছ কি রাজমহিষী। তারা কতদিনে কাটবে আমার এ দুরন্ত কালের ফাঁসি। তারা কতদিন কাটবে আমার এ দুরন্ত কালের ফাঁসি। মুক্ত কর্ম মুক্ত কেশী ভবে যন্ত্রণা পাই দিবানিশি মুক্ত কর্ম মুক্ত কেশী। প্রসাদ বলে কি ফল হবে না ওই যদি কাশি বাসি। প্রসাদ বলে কি ফল হবে না ওই যদি কাশি বাসি। ওই বিমাতাকে মাথায় নিয়ে পিতা হলেন শ্মশানবাসী। বিমাতাকে মাথায় নিয়ে পিতা হলেন শ্মশানবাসী। মুক্ত কর্ম মুক্ত কেশী ভবে যন্ত্রণা পাই দিবানিশি মুক্ত কর্ম মুক্ত কেশী মুক্ত কর্ম মা
মহাকালী নির্গুণা, নিরাকারা, নিত্যা ও কল্যাণ স্বরূপা। তাঁর রূপ নেই, জন্ম নেই, তবুও শরণাগতকে রক্ষা করতে, অশুভ শক্তি বিনাশের জন্য যুগে যুগে ধরাধামে অবতীর্ণা হন। সাধকের ধ্যান নয়নে আদ্যা শক্তি স্বরূপিণী কালিকা ভিন্ন ভিন্ন রূপে হন প্রকটিতা। এক হয়েও তিনি বহু রূপ ধারিণী। ভক্ত হৃদয় মানুষে দক্ষিণা কালী, মহাকালী, শ্মশান কালী, রটন্তী কালী, ফলহারিণী কালী, সিদ্ধ কালী ও হংস কালী রূপে হন প্রতিভাত। ভয়ঙ্করের অন্তরালে তিনি অভয়া, মৃত্যুর মধ্যেই তিনি অমৃত, ধ্বংসের ভিতর তিনি অনন্ত জীবন। করাল বদনীর মধ্যেই তিনি সদানন্দময়ী কালী। কালী আপাত মৃত্যুময়ী, কিন্তু স্বরূপত অমৃতময়ী। মৃত্যু হতে অমৃতত্বে উত্তরণের জন্যই মহাকালীর উপাসনা। তিনি জগৎ মোহিনী, বিশ্ব সংসার তাঁর মায়াধীন। মায়ের রাঙা চরণ স্মরণ ভিন্ন, মুক্তি নেই জীবে।
শেষ নেই জীবন যন্ত্রণা। অবিদ্যা অহংকারের মিথ্যা আস্ফালন ত্যাগ করে তাঁর শরণাপন্ন হলে জীবগণ পরম গতি প্রাপ্ত হয়। তিনি সর্বসিদ্ধিদায়িনী, শত্রু বিনাশিনী, ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদায়িনী। যুগ যুগান্তর হতে আত্মমানব মুক্তির জন্য করেন দেবী কালিকার আরাধনা। আমি কালী মায়ে বাউল ছেলে, গাইব কালী কথা। মায়ের নামে প্রাণ ভরে যায়, জুড়ায় সকল ব্যথা। আমি কালী মায়ের বাউল ছেলে। আমি কালী মায়ের বাউল ছেলে, গাইব কালী কথা। মায়ের নামে প্রাণ ভরে যায়, জুড়ায় সকল ব্যথা। মায়ের নামে প্রাণ ভরে যায়, জুড়ায় সকল ব্যথা। আমি কালী মায়ের বাউল ছেলে, আমি কালী মায়ের বাউল ছেলে। বিশ্বময়ী মাঝে আমার বিশ্বভুবন ভরা, ভক্তি বিনা আর কিছুতে যায় না তারে ধরা, মা যায় না তারে ধরা। বিশ্বময়ী মাঝে আমার বিশ্বভুবন ভরা, ভক্তি বিনা আর কিছুতে যায় না তাকে ধরা, মার যায় না তারে ধরা। যতই ডাকো যতই কাঁদো, যতই ডাকো যতই কাঁদো, যতই ডাকো, যতই ঘামো মাথা। মায়ের নামে প্রাণ ভরে যায়, জুড়ায় সকল ব্যথা। কালী মায়ের বাউল ছেলে, আমি কালী মায়ের বাউল ছেলে। ভাবের ঘরে ভক্তি দিয়ে গাইলে মায়ের গান, আপনি এসে ছদ্মবেশে পুরায় মনস্কাম, মা পুরায় মনস্কাম। ভাবের ঘরে ভক্তি দিয়ে গাইলে মায়ের গান, আপনি এসে ছদ্মবেশে পুরায় মনস্কাম, মা পুরায় মনস্কাম। রামপ্রসাদের মা নামেতে দিয়েছিল ধরা, কন্যা রূপে তার ঘরেতে বেঁধেছিল বেড়া, মা বেঁধেছিল বেড়া। রামপ্রসাদের মা নামেতে দিয়েছিল ধরা, কন্যা রূপে তার ঘরেতে বেঁধেছিল বেড়া, মা বেঁধেছিল বেড়া। ডাকার মতো ডাকার মতো ডাকলে মাকে, ডাকার মতো ডাকার মতো ডাকলে মাকে, হয় না গো তা বৃথা। মায়ের নামে প্রাণ ভরে যায়, জুড়ায় সকল ব্যথা। কালী মায়ের বাউল ছেলে, আমি কালী মায়ের বাউল ছেলে, আমি কালী মায়ের বাউল ছেলে, গাই গো কালী কথা। মায়ের নামে প্রাণ ভরে যায়,